হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল জাস্ট ফুড। আজকে আমরা আবার চলে এসেছি আনলিমিটেড পানিপুরি নিয়ে। এখানে 3 প্লেট পানিপুরি আছে। কে আগে 1 প্লেট পানিপুরি শেষ করতে পারবে? তাহলে স্টার্ট করা যাক, দেখা যাক কে আগে শেষ করতে পারে। আর ফ্রেন্ড, তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখবে, একদম দেখতে হবে। 1 2 3 স্টার্ট। খা। আহা সাবাস। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর একদম সাবস্ক্রাইব।